দর্শক এটাকে গিয়ার লিভার বলে, গিয়ার চেঞ্জার বলে। এটা দিয়ে মূলত ভিতরে গিয়ারটা চেঞ্জ হয়। এটা এইভাবে লাগানো থাকে। আর এটা হচ্ছে স্টপার বলে। এটা মূলত এভাবে ঘোরার মতো লড়াচড়া করে। দর্শক এটার নাম ক্লাস হাউজিং। আমরা ক্লাস হাউজিংটা ফিটিং করে ফেললাম। ক্লাসের বাটি বলে, আর এগুলিকে ক্লাস প্লেট বলে মূলত। এটা ক্লাস প্লেট বলে, ক্লাস প্লেট। আর এগুলিকে হচ্ছে স্টিল প্লেট বলে, প্রেসার প্লেট। তো আমরা এইভাবে এটা পুরোটাই ফিটিং করে ফেলবো। এবার ক্লাস অ্যাসেম্বলি হয়ে গেল এটা। মেশিনটা বার করে নিয়ে আসুন। কিছুই হবে না।